প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আমাদের রেডিয়েন্ট ফ্যানের যে রিমোট কন্ট্রোলার সার্কিট আছে সেটি কিভাবে আমাদের ফ্যানের সাথে কানেকশন দিতে হয়। তো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আমরা জানি আমাদের যে রেডিয়েন্ট ফ্যানের যে সার্কিট আছে সেখানে 6টি কানেকশন আছে বর্তমান, 2টি মোটর, 2টি সাপ্লাই লাইন আর 2টি হচ্ছে লাইট কানেকশন। তো সেটি আমি আপনাদের দেখাবো আজকে। তো প্রথমেই আমরা যে 2টি কানেকশন দেব সেটা হচ্ছে আমাদের যে মোটর আছে, সে যে কয়েল আছে সেই কয়েলের যে কানেকশন আছে সেটা আমাদের কানেক্টর হোল্ডারে যে 2টি কানেকশন দেওয়া হয় সেই 2টি কানেকশন আমরা আগে দেব। তো প্রথমেই আমাদের যে মোটরের কালো তারটি আছে সেটা আমরা কানেকশন দেব। সেই কানেকশনটা কমপ্লিট হওয়ার পর আমাদের দ্বিতীয় যে কানেকশনটি আছে, লাল তার আরেকটি আছে, সেই লাল তারের কানেকশনটি আমরা দেব। এখানে দেখুন আমাদের লাল তারের যে কানেকশনটা আছে সেই লাল তারের কানেকশনটা আমরা এখানে দিয়ে দেব। তো 2টা কানেকশনের মধ্যে আমরা আমাদের যে লাল তারটা আছে সেই লাল তারটি দিব সাদা যে সার্কিটের ওয়্যার আছে সেটা, আর তারপর কালোটার সাথে কালোটা। তো এখানে কানেকশন শেষ। তো তারপর আমাদের যে কাজটি করতে হবে, আমাদের যে এলইডি কানেকশন আছে সেটা প্লাস মাইনাস আছে, সেই প্লাস মাইনাসটা আমরা সিলেক্ট করে সেই প্লাস মাইনাসটা আমরা কানেকশনটা সম্পূর্ণভাবে দিয়ে দেব। তো দেখুন আমাদের এখানে যে হলুদ তারটা আছে সেটা হচ্ছে আমাদের মাইনাস, আর এখানে যে লাল তারটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমাদের প্লাস। তো প্লাসের জায়গায় প্লাস আর হচ্ছে কালোর জায়গায় মাইনাসের জায়গায় মাইনাস দিয়ে আমরা সার্কিটটা এখানে এই সার্কিটের যে এখানে এলইডি কানেকশন আছে সেই এলইডি কানেকশনটা আমরা শেষ করে দেব। একটা কথা আপনারা মনে রাখবেন, আমাদের যে প্লাস কানেকশন আছে এলইডি সেখানে কিন্তু প্লাসই দিতে হবে, বা মাইনাস যে কানেকশনটা আছে সেই মাইনাস দিতে হবে। মনে রাখবেন প্লাস হচ্ছে লাল আর মাইনাস হচ্ছে হলুদ। এদিকে নীলের সাথে হলুদ আর হচ্ছে এদিকে লালের সাথে হচ্ছে লাল দিলেই আমাদের যে কানেকশন আছে সেই কানেকশনটা কিন্তু সম্পূর্ণ। তো দেখুন আমি দিয়ে দিলাম, এখানে আমাদের কানেকশন কিন্তু ওকে। তারপর আমাদের যে সাপ্লাই লাইন আছে সেই সাপ্লাই লাইনের কানেকশনটা আমাদেরকে দিতে হবে, যেটা পাওয়ার সাপ্লাই যে কানেকশনটা দিলে আমাদের ফ্যানটা ঘুরবে। সো আমি এই কানেকশনটা দেব। তো দেখুন আমাদের সার্কিটে অবশিষ্ট থাকা আর মাত্র 2টি যে লাইন আছে, এটা হচ্ছে এসি ইন লাইন আর হচ্ছে এসি ইন এল। তো আমরা এই 2টা কানেকশন আপনাদের দিয়ে আমাদের যে ফ্যানের কানেকশন আছে সেই ফ্যানের কানেকশনটা ওকে করব। তো দেখুন এসি ইন